ভালোবাসার গল্প, মোটু আর পটল চেরা পরিচয়, নেত্রকোনার মেয়ে, নাটোরের ছেলে। রুমা আর সজীবের পরিচয়টা হয়েছিল এক আত্মীয়ের বিয়েতে। রুমা নেত্রকোনার মেয়ে, একটু গোলগাল, হাসি খুশি, মজার মানুষ। আর সজীব নাটোরের ছেলে, চঞ্চল, দুষ্টু আর একটু বেশি কথা বলার স্বভাবের। বিয়েবাড়িতে সবাই যখন খাবার নিয়ে ব্যস্ত, তখন সজীব হঠাৎ রুমাকে দেখে বলল, এই যে আপু, একটু সরে দাঁড়াবেন। এত খাবার তো আপনাকে দেওয়া হয়নি, তবু পুরো জায়গা দখল করেছেন। রুমা ঘুরু কুচকে তাকিয়ে বলল, তুমি কে? আমি সজীব, নাটোর থেকে এসেছি, বরপক্ষের লোক। রুমা গাল ফুলিয়ে বলল, তাহলে নাটোর ফিরে যাও, আর আমাকে বিরক্ত করো না। সজীব হেসে বলল, বিরক্ত নয় আপু। ওহ না আপু, না, আপুদের সাইজ বড় হয় না। তুমি বরং মোটু আপু বলবো। রুমার সাথে সাথে একটা রসমালাই নিয়ে সজীবের গালে দিল লাগিয়ে, এই নাও মিষ্টি কথা বলার পুরস্কার। সেদিন থেকেই শুরু হলো তাদের খুনসুটি আর বন্ধুত্ব। ভালোবাসা শুরু, খুনসুটি আর বন্ধুত্ব। বিয়ের পরও তাদের কথা বলা চলতে থাকলো। ধীরে ধীরে বন্ধুত্ব প্রেমে রূপ নিল। সজীব মাঝে মাঝে বলত, মোটু, তুমি যদি একটু কম খেতে তাহলে হয়তো মডেল হতে পারতে। রুমা চোখ রাঙিয়ে বলতো, আর তুমি যদি একটু কম কথা বলতে তাহলে মানুষজন তোমাকে সহ্য করতে পারত। তবে যতই খুনসুটি হোক, সজীবের চোখে ছিল ভালোবাসা, আর রুমার মনেও সজীবের জন্য নরম একটা জায়গা তৈরি হয়ে গিয়েছিল। একদিন সজীব হঠাৎ বলল, তুমি কি জানো, আমি তোমার এই গোলগাল চেহারাটা খুব পছন্দ করি। সত্যি? গোলগাল মানেই কিউট, আর কিউট মানেই ভালোবাসার যোগ্য। সেই দিন প্রথমবার রুমার মনে হলো, ওর মোটা হওয়াটা হয়তো তেমন খারাপ কিছু না। একদিন বিকেলে তারা হাঁটছিল নির্জন এক পার্কে। হঠাৎ বৃষ্টি শুরু হলো। রুমা বলল, সজীব, ছাতা নিয়ে আসোনি? কারণ আমি জানি তুমি ছাতা ছাড়া বৃষ্টি উপভোগ করতে ভালোবাসো। কিন্তু এখন ঠান্ডা লেগে যাবে। সজীব হঠাৎ রুমার হাত ধরে বলল, আমি একটা জিনিস জানি, তোমার ভালোবাসা থাকলে ঠান্ডা লাগবে না। রুমা অবাক হয়ে তাকাতেই সজীব আস্তে করে ওর গালে একটা নরম চুমু দিল। রুমার মুখ লাল হয়ে গেল। এই সজীব, তোমার সাহস তো কম না। সজীব মুচকি হেসে বলল, সাহস না, ভালোবাসা বেশি।